কে ভাই কি করছিস? এই ভাই তোমাদের ভগবানের দোয়ায় যা টাকা আছে 2-1 পয়সা গুনছি। আজকে ওয়েদারটা দেখেছিস? ভিডিও করছিস কেন? সূর্য বেরোয়নি, উল্টে আকাশে ঝমঝম বৃষ্টি, ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা। কিছু হবে নাকি? খবর আছে কিছু? কেনা क्या चाहते हो? হুইস্কি, না আমি ছেড়ে দিয়েছি, আমি খাই না। রাম, বিয়ার, না ভদকা, না ব্র্যান্ডি, না ওয়াইন। হলে নিয়ে তাহলে চাগনা পকোড়া দো। বাল, আমি ওয়াইন খেলে কি চাক না পকোড়া খাবো নাকি? আর চিজ প্ল্যাটার লাগবে, একটু কটেজ চিজ। তাহলে আমি ওই কাঁচের গ্লাস ছাড়া খাবো না, কিন্তু ওই প্লাস্টিকের গ্লাস আমি ওয়াইন খাবো না বলে দিচ্ছি। একটা ফুলদানি আছে, খালি ফুলদানিতে ঢেলে তোর ফুলদানি গাড়ে গুজে না ওরা। কালকে তো আমি গাড়ি